এইটা হইলো বালের গাঁও, সরি না, বালাগাঁও। এটা হইলো বালাগাঁও বাজার। তারপর আইলো একটা শয়তানের নারী বুড়ি, যে নাকি আমার জামাইয়ের চুল সারা জন্ম টাইনে থাকে টাইনে থাকে টাইনে থাকে আর খালি নাড়াই করে। যাই হোক, আসসালামু আলাইকুম। আজকে করবো গল্প। আমরা গেতাছি কনে, গেতাছি সব টালি টুপলা নিয়ে, বুনেরা সব গেতাছি মন বড়ি, যে নাকি একটা মন বড়ি আমাকে বড় বোনের বাড়ি জামাই পারি। রাস্তায় দেখলাম একটা বড়ি বাই করে একটা সেরা খায় রয়েছে, গেলাম। তারপরে দেখি দুইটা সেরি, হাই করলাম, হাইও করলো না। যাই হোক, তারপরে হাই না যদি নাই কইছে, তারপরে রাস্তা দেখাইতেছি। রাস্তা দেখেন কি স্পেশাল রাস্তা, গেতে গেতে বাজার পেলাম। বাজারও কি লম্বা বাজার, খালি বাজারই দেখায় বাজারই দেখায় বাজারই দেখায়। তারপরে কিনলাম ডাইল বুট, ডাইল বুট কিনলাম, আবার প্যাকেট খাইলাম, যে তাও অনেক দেখাইলাম না, দিলাম যে ফালিয়া তাই দেখাইলাম। তারপরে দেখুন রাস্তা বোঝায় খালি ঘাস আর ঘাস আর ঘাস, আর একটু প্লেন প্লেন রাস্তা। ঘাসও আছে, আবার মাঝে মাঝে দুই একটা ছাগলও আছে, তো ওগুলাও দেখাইলাম অনেক। তো রাস্তাঘাট আর কত দেখামু, দেখাইতে আছি দেখাইতে আছি দেখাইতে আছি। মস্ত বড় রাস্তা, রাস্তার বিনা আর কিছু নাই, যে বড় রাস্তা আর যে বড় জায়গা, এই জায়গা বিনা আর কিছু নাই। তো গেতে গেতে একটা ভুট্টে বানা দলং পেলাম, ওই দলঙে যাইয়া উঠে একটুখানি নদীর ভিউটাও নিলাম। গেতে গেতে গেলাম একটা বাজারে, এই বাজারে তো বালাগাঁও করলাম, বালাগাঁও না বালের গাঁও এটা জানি না, গাঁওয়ের নামও কত কিছু তার খবর নাই। তারপরে গেলাম, গেতে গেতে দেখি সব জায়গায় খালি ঘাস আর রাস্তা, ঘাস আর রাস্তা, ঘাস আর রাস্তা, ফুরায় না। তো কত আর ফুরাইবো, ফুরাইতে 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 আর ফুরায় না। তো আর দেখাইতে আবার দেখাইতে আমার আর ভালো লাগে না, কি করুম, খালি রাস্তায় দেখাই আনে গো। কেতাছি যেহেতু যাওয়ার রাস্তাটা তো দেখানি লাগবো। তো এনেও একটা দলং আছে, থাইকা থেকে মস্ত বড় বড় দলং, দলং তো দলং, তারপরেও একটা ভুট্টা বানা নদী পেলাম। নদী দেখি বাপরে বাপ, প্রচুর পরিমাণ পানি আর পানি আর পানি। তো নদীর এরিয়া দেখুন, কম জায়গা নদী, নদী তো এম্বুর দিনে এম্বুর ওই মাথায় দেখাই যায় না কিছু। নদীর পাড়ে আবার ছাগলেরা দেখি ঘাসও খেতেছে। তো ঘাস খেতেছে, আমি ভাবলাম নদীটা আমারই নেই, কিন্তু নিয়ে হারলাম না, নিয়ে হারলাম না। যেহেতু তাও যেতটুকু পারলাম নিলাম। তো বাইতে গেলাম, দেখো বাইতে যাই কয় বুলাহানের অবস্থা দেখুন, খালি খাওন আর খাওন খাওন, সবেরই কয় বুলাহান নিয়ে গেছে। ওর বুলাহান অতি খাওয়ায়, ওর বুলাহান অতি খাওয়ায়, ওর বুলাহান অতি খাওয়ায়। আর দুই আড়াই এমন এমন নাট্টেলে নাট্টেলে পোলা পান দেখেন আমার জামাইয়ের নাকি কেমন করে। তো এইরকমভাবে আমরা বাইরে বাইতে এনজয় করলাম কয় বুলাহান নিয়ে। সবাই খালি খাওন আর খাওন, আর খাইতে খাইতে মোবাইলও দেখে। দেখেন এই যে বাচ্চাগুলো খালি মোবাইলও দেখে না, আবার দেখুন খেলাও খেলে, কি সুন্দর করে দেখুন খড়িবাতি খেলাইতেছে। আবার টিম করলে কোনে পানিও আনে, এই পণ্ডিত খালি একবার পানি আনবার যায়, একবার থুয়ে আহে। তারপরে দেখুন রোদের জুনতে ছাউনি বানিয়ে দেখুন খেলাইতেছে, এই পণ্ডিত গুনে কি হারামির হারামি। তারপরে আবার ব্যাকেরই গরম ধরে গেছে, গরমের জন্য ডাব পালাম, ডাব পেরে ব্যাগটি মিলে কাপে কাপে দেখুন কি সেদরের নাগাল নিয়ে নিয়ে বইছে। আমার জামাইও দেখুন সেদরের নাগাল কাপ নিয়ে বইবে ডাব খাইতেছে। তো এইভাবেই আমরা সবাই মিলে বাইরে বাইতে এনজয় করলাম। আর আহার দিনকে সবাই ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিলাম, আর বাই বাই টাটা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খালি আপনারা ভিডিওই দেখেন, সাবস্ক্রাইব করেন না, এটা খুব খারাপ কাম করেন। তো মনে করে একটুকে ফেসবুকে ফলো করে দিবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইবও করে দিবেন। যার জন্য এতবার কন্যাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। বাই বাই টাটা, আল্লাহ হাফিজ।